আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ক্যান ফিশের দুটি ইজি ইয়ামি অ্যান্ড হেলথি রেসিপি। তো এগুলোর মধ্যে একটি হচ্ছে সালমন পাস্তা সালাদ আর একটি হচ্ছে টুনা কাবাব। তো আমরা জানি যে ফিশ আমাদের হেলথের জন্য ভালো, কারণ এইখানে আছে এসেনশিয়াল নিউট্রিয়েন্টের গুড সোর্স, যেমন ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, হাই প্রোটিন, ভিটামিন ডি। আর ক্যান্ড পিঙ্ক সালমনেও ভালো সোর্স আছে প্রোটিনের, ভিটামিন ডি, B12 এবং ক্যালসিয়ামের। প্রথমে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি টুনা কাবাব। টুনা কাবাব খুব ইজি বানাতে। হঠাৎ করে দেখা যায় গেস্ট আসছে, কিন্তু আমাদের কাছে সময় নেই এত কিছু বানানোর। তো আমরা ঝটপট করে কিন্তু টুনা কাবাবটা বানিয়ে ফেলতে পারি। এটি স্ন্যাক্সেও খাওয়া যায়, আপনি আবার চাইলে ডিনার কিংবা লাঞ্চেও খেতে পারেন। তো সেই জন্য আমি এখানে টুনাগুলোকে আগে একটু ওয়াশ করে হাতে চটকে নিয়েছি। তো এরপরে আমি একটু ভেজে নিচ্ছি। আমার কাছে ভাজলে যে টুনার একটা স্মেল আসে, ওটা কিন্তু একটু কম লাগে। তো যারা আপনারা ভাজা ছাড়াই খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কাজটা একটু কমে গেল। কিন্তু আমি একটু ভেজে খেতেই লাইক করি। তো এখানে আমি একটু প্রথমেই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এর সাথে আমি অ্যাড করে নিচ্ছি গার্লিক জিঞ্জার পেস্ট। এগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। আমি ফ্লেমটা একটু কমিয়ে দিব, যাতে করে আমার অনিয়ন আর গার্লিক জিঞ্জার পেস্টগুলো যেন না পুড়ে যায়। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি গ্রিন চিলি আর কিছু টমেটোস। তো ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো আর একটু করে হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাগুলো যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, আমি এর সাথে অ্যাড করে দেব টুনা ফিশ। তো এগুলো ভালো করে মিক্স করে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার টুনাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর সাথে একে একে অ্যাড করে নিব। তো এখানে আমি নিয়েছি দুটো আলুগুলোকে আমি সেদ্ধ করে চটকে নিয়েছি। তো একটা বলে আমি প্রথমে নিয়ে নিয়েছি ভেজে রাখা টুনা। এরপর আমি আলুগুলোকে এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর আলুগুলো যখন আমরা মিক্স করব তখন খেয়াল রাখবো যেন কোনো কিছুর দানাদার থেকে না যায়, যেন খুব ভালো করে মিহি হয়ে মিক্স হয়ে যায়। তো ভালো করে মেশানোর পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি একটা ডিম। তো টুনা কাবাবের আমি অনেক রেসিপি দেখেছি, কিন্তু আমি আপনাদের কাছে সহজভাবে দেখিয়ে দিচ্ছি।
যেমন টুনা কাবাব বানানোর সময় আমি দেখেছি অনেককে অনেকভাবে অনেক স্টেপ ফলো করতে, যেমন একবার শেপ করার পর এরপর আবার ডিমে চুবিয়ে ক্রামসে ডিপ করে নিতে, কিন্তু এই ঝামেলাটা আমার টুনা কাবাবে রেসিপিতে নেই। তো এখানে আমি অ্যাড করে নিচ্ছি কিছু চিলি ফ্লেক্সের পরিমাণটা ডিপেন্ড করে কে কতটুকু ঝাল পছন্দ করেন। তো আমি খুব একটা বেশি নিচ্ছি না, যেমন আমার বাচ্চারা ঝাল খেতে পারে না খুব বেশি, আমরাও খেতে পারি না। তো আমি যেটা বলছিলাম, আমি আজকে সহজ একটা রেসিপি শেয়ার করছি টুনা কাবাবের। তো ভালো করে খেয়াল করে দেখেন, আমি এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। তো ব্রেড ক্রাম্বসটা দিলে একটু ক্রিসমিনেস আসে, এটা খুব খেতে খুব ভালো লাগে। তো এরপর আমি এখানে অ্যাড করে নিব কর্ন স্টার্চ কিংবা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিলে হবে, তো আপনি যখন ভাজবেন এটা কোনো ভাঙার চান্স থাকবে না। অনেক সময় বলে অনেকে যে ভেঙে যায় কাবাব, যে কোনো কাবাব, তো আপনি সেক্ষেত্রে অল্প একটু কর্ন স্টার্চ কিংবা কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। তো এতে করে ভাঙার কোনো চান্স থাকবে না ভাজার সময়। তো এই তো সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলে এসেছি একেবারে লাস্ট স্টেপে টুনা কাবাব বানানোর। তো এখন আমি আমার পছন্দ মতো শেপে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তো যেটি বলেছিলাম আমি, এটি খুব একটা ইজি রেসিপি টুনা কাবাব বানানোর, কারণ এতে কোনো ঝামেলা নেই। কাবাবগুলো আবার শেপ দিয়ে সেগুলো আবার ডিমে চবিয়ে আবার সেগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়ার। তো এই রেসিপিটা অনেকটা বিফ কাবাব বানানোর মতো। দুটো ক্যান আর দুটো আলু দিয়ে বেশ অনেকগুলোই কাবাব হয়েছে। তো এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, আর যখন ইচ্ছে তখন ভেজে খেয়ে নিতে পারবো। আমি কয়েকটা টুনা কাবাব এখানে ভেজে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি ক্যান ফিশের আরেকটা ইয়ামি রেসিপি, পাস্তা সালাদ। তো এই রেসিপিটা অবশ্য আমার একজন স্পেশাল মানুষের রিকোয়েস্টে করা, আর সে হচ্ছে আমাদের একমাত্র ভাবি, যাকে অবশ্য আমি সরি টু সে ভাবি বলে ডাকি না, ওর নাম ধরে ডাকি। তো তুমি দেখে নাও তোমার পছন্দের পাস্তা সালাদ রেসিপি, আই হোপ তুমি লাইক করবে। তো আজকে আমি এই সালাদটা বানানোর জন্য ইউজ করেছি পিঙ্ক স্যালমন। তো আপনারা চাইলে টুনাও ইউজ করতে পারেন এখানে। তো টুনা আর স্যালমনের মধ্যে যে ডিফারেন্সটা আমি দেখেছি সেটা হচ্ছে স্মেল। টুনার মধ্যে একটু স্মেলটা একটু বেশি থাকে, যেটি স্যালমনের মধ্যে একটু কম। তো দ্যাটস ইট, আর কোনো ডিফারেন্স আমি পাইনি তেমন একটা। তো প্রথমে আমি পাস্তাগুলোকে বয়েল করে নিব লবণ দিয়ে। এখানে আমি 2 শেপের পাস্তা ইউজ করছি, বিভিন্ন রকমের শেপ ইউজ করলে দেখতে ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো পাস্তাটা নিয়ে নেবেন। তো পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আমি। এখন আমি স্যালমনটা রেডি করে নিব। তো আমি আগেই বলেছি যে আমি
যে কোনো ক্যান ফিশটা একটু ভেজে নেই আগে, কারণ আমি কাঁচাটা খেতে পারি না, আমার কাছে একটু স্মেল লাগে। তো একটু ভেজে নিলে আমার কাছে মনে হয় স্মেলটা একটু বেটার হয়, লাইক যেটা স্ট্রং একটা স্মেল থাকে সেটা একটু কমে যায়। তো এখানে আমি টুনাটা একটু ওয়াশ করে চটকে নিয়ে নিলাম। তো এখন আমি টুনাগুলো একটু ভেজে নিচ্ছি এখানে। তো আমি খুব বেশি তেল ইউজ করছি না। তো প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পর আমি এখানে গার্লিক জিঞ্জার পেস্ট অ্যাড করে নেব। তো এগুলো ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব।